ভালো, আপনারা সবাই কেমন? সুদর্শন রোবট, আপনারা সবাই কেমন আছেন? লাভ ইউ রিপন, থ্যাংক ইউ, চলে এসেছি। আমার চেহারায় অভিমানী অভিমানী, আর হাসি বেশি সুন্দর, এই জন্য আমি হাসি কম, এই জন্য আমাকে অভিমানী অভিমানী লাগে না, ঠিক না? আমি ভালো আছি, আপনারা সবাই কেমন? ওয়েদার আপডেট কি একটু সবার? ওয়েদার আমার বই, সরি, আমি এটার জন্যই আসা আজকে। আমি বলেছিলাম যে এই বইমেলায় হয়তো আমার বই আসতে পারে, কিন্তু এই বইমেলায় আমার বই আসতেছে না, তো এই হলো ব্যাপার। আর ওয়েদার আপডেট শুনি, কার ওখানে কেমন বাতাস? বই আসতেছে না, বই আসতেছে না। আমি এপিটাফ পরে গানটা গাবো, কর্ড দেখাই দিব। একটা মিনিট, আমি ভালো আছি, আপনাদের ভালো? লক্ষ্মীপুরে আছি ভাই। না, আমার এরকম বই আসবে না, বই সামনে বই মেলার জন্যই আসি। বই আমি মানে আমার কবিতা, এই বইয়ের কবিতাগুলো অনেক লম্বা লম্বা কবিতা, আমার চুলের যত্ন করি না, এটা আমার চুলের যত্ন, অনেক লম্বা লম্বা কবিতা। তো এই লম্বা লম্বা কবিতা এটা মন মতো এডিট না করতে, মানে এডিট করতে অনেক সময় লাগে। সো আর আমি কোনোভাবেই আসলে জোরাজুরি করে সবাইকে বলছি বইমেলা আনতে হবে, এখান থেকে বই করার মতো অবস্থা নেই। আমি এই সামনে পুরো একটা বছর আমি আস্তে আস্তে করে সবগুলো এডিট করব। ফয়সাল শিখতে ভালো আছে, তারপরে আমি বই আনবো, ওই তো। সামনে বছর ভাই একটু একটু অপেক্ষা করেন, একটু অপেক্ষা করেন, সিগারেটটা খেয়ে নিই, তারপরে গান গাচ্ছি, কথা বলি। আমি কোনো ব্র্যান্ডের, যেহেতু ব্র্যান্ড অ্যাম্বাসেডর না, তাই সিগারেটের নাম বলতে পারতেছি না। কাতার থেকে শুনতেছি ভাই। মার্সেল কুই প্রবেন হার্ডেন গনফল, হার্ডেন গনফলের লিরিক পড়ুন। আমাকে সিগারেট ধরানোর কারণ কি? বুঝলাম না ভাই, প্রশ্নটা একটু ক্লিয়ার করেন। হ্যাঁ রিয়াদ, কেমন আছো? অনুষ্ঠানে হোমসিক তো আমি গাইতাম না। বাহ, আমার অবস্থা ভালো, আপনাদের কি অবস্থা? প্রথমত আমি তোমাকে চাই, দ্বিতীয়ত আমি তোমাকে চাই, তৃতীয়ত আমি তোমাকে চাই, শেষ পর্যন্ত তোমাকে চাই, নিঝুম অন্ধকারে তোমাকে চাই, রাত ভোর হলে আমি তোমাকে চাই, সকালের কৈশোরে তোমাকে চাই,
সন্ধ্যের অবকাশে তোমাকে চাই, বৈশাখী ঝড়ে আমি তোমাকে চাই, আষাঢ়ের মেঘে আমি তোমাকে চাই, শ্রাবণে শ্রাবণে আমি তোমাকে চাই, অকাল বোধনে আমি তোমাকে চাই। কবেকার কলকাতা শহরের পথে পুরনো নতুন মুখ ঘরে ইমারতে অগুন্তি মানুষের ক্লান্ত মিছিলে অচেনা ছুটির ছোঁয়া তুমি এনে দিলে, নাগরিক ক্লান্তিতে তোমাকে চাই, এক ফোঁটা শান্তিতে তোমাকে চাই, বহুদূর হেঁটে এসে তোমাকে চাই, এ জীবন ভালোবেসে তোমাকে চাই, চৌরাস্তার মোড়ে পার্কে দোকানে শহরে গঞ্জে গ্রামে এখানে ওখানে স্টেশন টার্মিনাস ঘাটে বন্দরে অচেনা ড্রয়িং রুমে চেনা অন্দরে বলিষ্ঠ তো শোক কথা পুরনো চাদরে ঠান্ডা শীতের রাতে লেপে আদরে কড়ি কাঠি চৌকাঠ মাদুরে পাপোষে হাসি রাগ অভিমান ঝগড়া পোষে তোমাকে চাই তোমাকে চাই তোমাকে চাই তোমাকে চাই। কবি সুমনকে শুভ জন্মদিন। আধারেই থাকি দে
দেখে দেখে ধরার পদম গুহার দেয়ালে কাঁদে রূপের নলর চোখে মিনিট সবাই একটা গানের পিঠে আর একটা একটি গানের পিঠে আর একটা একটা গানের পিঠে আর একটা আমি একটা গান আমার হঠাৎ মাথায় আসছে এটা গাই তারপরে আপনাদের অনুরোধের গান গাই লিরিকটা বের করি লাভ ইউ টু
এত চাও নিয়ে কোথা যাই, ছিল বন্ধু একা আমার, হঠাৎ পেলাম দেখা তার, ভব ঘুরে চালা চুলনে মুখে খুশির হাসি বেশ, মনে ভাবনা তবু ঘিরে রয়েছে সদাই, এত চাও নিয়ে কোথা যাই, মনে ভাবনা শুধু ঘিরে রয়েছে সদাই, এত চাও নিয়ে কোথা যাই। কখনো আর ফিরে শোনো এই পৃথিবীতে, মহামারীর এই বসন্তে যারা মরে গেলে তারা কখনো আর ফিরে শোনো এই পৃথিবীতে, তোমরা ফিরবে জেনে ওরা এখনই কফিন বানাচ্ছে, দেখো শেষে তোমাদের দিয়েই তোমাদের কফিন বানিয়ে নেবে, মহামারীর এই বসন্তে যারা মরে গেলে তারা কখনো আর ফিরে শোনা এই পৃথিবীতে। সবুজ বৃদ্ধরা কি ভেবেছিলে মৃত্যুর সময় সবাইকে কাছে পাবে, যাদের জন্য কুয়ো খুঁড়েছিল গ্রীষ্মের মাটি খুঁড়ে তারাই খুঁড়লো তোমার কবর নিজের কবর থেকে দূরে, মহামারীর এই বসন্তে যারা মরে গেলে তারা কখনো আর ফিরে শোনা এই পৃথিবীতে। হাই সূর্যমুখীর হাসির মতো শিশুরা কিভাবে ডানা মেলে সূর্যের কাছে উড়ে গিয়েছিলে, আজ যখন ডানা পুড়ে কাতরাও সভ্যতার গহ্বরে, কেউ কাছেও নেই এমনকি তুমিও নেই তোমার পাশে, মহামারীর এই বসন্তে যারা মরে গেলে তারা কখনো আর ফিরে শোনা এই পৃথিবীতে। এ পৃথিবী প্রাণের অযোগ্য হয়েছে সেই কবে, শুধুই জড় বস্তুর শাসন আরো জড় হৃদয়ের কাছে, শুধুই সব বেঁচে নেয় প্রাণের রাজকীয় সবের কাছে, কে বলতে পারে কোথাও আর ফুলের প্রাণ আছে, তোমরা কেউ ফিরে শোনার এখানে আত্মার দরজা বন্ধ করে নিঃশেষ করো প্রেমকে, অরণ্য উজাড় করে
কফিন বানাতে জন্মেছিলে, অনন্ত শীতে ঘুম দাও পাপ মোচনে রে, গড়হিম অন্ধকারে মহামারীর এই বসন্তে যারা মরে গেলে তারা কখনো আর ফিরে শোনা এই পৃথিবীতে। বিদায় পরিচিত এই বিদায়ের সুর, চুপি চুপি ডাকে দূর বহুদূর, দিগন্তে রয়েছে আকাশ একাই, বিদায় পরিচিত আকাশ নিঃসঙ্গ তার কাছে যায়, রাগ করে কিনা দোষ দিলে বাকি, প্রমাণেরও নেই কিছু সবই এক একই, জনহীন সৈকতে উড়ে সিগারেটের ছাই, সবে কুশিলাম এই নাটকে নেই, গোলাম চোর পালাই গোলাম থাকলে শাসন করে মূর্খ চোখ রঙাই দলব, সনের আর শীতে সময়ের মুই যুগের অসুরবোধের দল বলে সাহস এই তো চাই, রাস্তায় পড়ে আছে স্বপ্নের লোকন তার দীর্ঘ কোন স্বপ্নের চোখ ঢেকে দেওয়া যায়, বিদায় পরিচিত আকাশ নিঃসঙ্গ তার কাছে যায়, কি হবে গান লিখে তবু লিখি গান, শোনো আমার বুড়ো হলেন সমান, তুমি শোনবা না শুনো শুধু তোমাকে শোনাই,
হৃদয় পরিচিত আকাশ নিঃসঙ্গ আমি স্কেলে ধরে ফেলছি এই জন্য ঝামেলা ছেড়ে যাও এরা আসলে এখান থেকে গাওয়ার কথা ছিল হৃদয় পরিচিত হৃদয়ের সুর মন মন্দির ভুলে গেছি রে ভাই কি ছিল মন তাকে করেছি বন্দি অপরাধী আমি তোমাকে দেখারে অভিসন্ধি ফুলের কড়িতে ঘুমিয়ে আছে যে নীল তার বিশ্বাস নেই ফুলের প্রতি আঘাতের আশ্বাসে আমরা ভালোবাসি বাগানে নেই গানের পাখি বাজে শুধু কাটার বসে বাজে শুধু কাটার বসে আমার হাড় কালা করলাম রে ওরে আমার দেহ কালার লাইগা রে অন্তর কালা করলাম রে দুরন্ত পরবাসে অন্তর কালা করলাম রে দুরন্ত পরবাসে মনরে ওরে হাড় হইল জড় জড় অন্তর হইল পোড়ারে অন্তর হইল প্রীতি ভাঙিয়া গেলে হায় হায় প্রীতি ভাঙিয়া গেলে নাহি লাগে জোড়ারে দুরন্ত পরবাসে আচ্ছা এখানে একজন একটা কথা বলছে তপু নাম বোধহয় রকস্টার কেন ফোক গাচ্ছেন আপনাদের যে রক অ্যান্ড রোল আপনারা শুনেন এই রক অ্যান্ড রোল বেসিক্যালি আমেরিকান ফোক মিউজিক থেকে আফ্রো আমেরিকান ফোক মিউজিক থেকে আসা সো রক মিউজিশিয়ানরা অনেক আগের থেকে ফোক গানই গাচ্ছে ফোকের ঢঙেই গান গাচ্ছে কিন্তু ওটা ইলেকট্রিক গিটার ড্রামস অ্যাম্পলিফায়ার অনেক বড় স্টেডিয়াম বড় সাউন্ড অনেক কিছুর কারণে সেটা এরকম শোনে তো ফোক একটি গানের একটি বহুদিন আবহমান থেকে আসা একটা গানের সুরে দিই সো আমি যদি ফোক গান গাই এতে আমার রকস্টার গিরি 1 ইঞ্চিও কমে না বরং রকস্টার গিরি 2 ইঞ্চি বাড়ে কারণ আমি আমার পছন্দের যেসব গান আমি কখনো গান পছন্দ করি এরকম জায়গা থেকে না এটা ফোক এটা গোপ
এটা ভোগ, এটা উপভোগ, এটা ঘোড়ার ডিম, এটা ব্যাঙের ডিম, এটা মাছের ডিম, এটা ইলিশের ডিম, এভাবে গান শুনি না। গান শুনি গান ভালো লাগার জায়গার থেকে, সেই জন্যই আমি ফোক গান গাচ্ছি আমার জায়গা থেকে। আমার কোনো গানের সাথে শত্রুতা নেই, আমি ফোক গানকে আমার জীবিকা করছি না, আমি ফোক গানের কভার সিঙ্গারের মতো এটাকে নিয়ে আমি করতেছি না। যারা করতেছে সেটা তো কোনো সমস্যা নেই, যার যেভাবে ভালো লাগে যার যেভাবে সে সেভাবেই করবে। সো আমি সেই ধরনের মানুষ না যাকে আপনি যা বলবেন সেটা আপনার ভালোবাসার কারণে আমি গিলে নিব, আমি সেই ধরনের মানুষ কখনোই না। ঠিক এই কারণেই হয়তো আমাকে চিনতে আপনাদের অনেক সময় লাগছে। আমি যদি অনেক এরকম গদ গদ নদ নদ লুদু লুদু কদু কদু হতাম সেক্ষেত্রে হয়তো আপনারা অনেক আগে আমাকে চিনতেন। তো এটার এইসব আমাকে প্লিজ ই করতে আসবেন না। গান যদি ভালোবাসেন গানকে ভালোবাসেন। আপনি মেটাল শুনেন তো এটা শুনতে পারবেন না, ওটা শুনেন তো ওটা শুনতে পারবেন না, এইটা আপনি অমুক ব্যান্ড শুনেন তো অমুক শুনতে পারবেন না। এইসব থেকে বের হয়ে আসলে মনে হয় আপনাদের নিজেদের জন্য ভালো, এটা আমার কাছে মনে হয়। বাংলা গান যদি ভারতবর্ষীয় জায়গার থেকে, তাহলে ফোক গানের কারণেই বাংলা গান অনেক বেশি ওভারঅল পুরো ভারতবর্ষের ভিতরে সব থেকে উঁচু জায়গায় আছে। আমাদের আমার এই রক গানগুলো কিন্তু ফোক গান, যদি সেটা মানুষের মুখে মুখে ঘুরে, যদি মানুষ সেটা শোনে, সেটা মানুষ যদি গায়। তো আসলে এই আমি এই জন্যই কমেন্ট দেখতে চাই না, কারণ কমেন্ট দেখলে গান গাওয়ার মুড চলে যায়, লিরিক ভুলে যায় কমেন্টের দিকে টাকালো। সেট হারিয়ে ফেললাম। আমি এপিটাফ গাবো, এপিটাফের আর অনুরোধ করা লাগবে না। আমি এপিটাফ সময় হলেই বয়স আমার মুখের রেখায় শেখায় আজ ত্রিকোণ মিতি। কি জন্য গীত শোনো? সরোবর থেকে সরোবর অন্তদেল গাবো, অন্তরিক্ষের প্রবাহ সে জলের সাথে মিশে যায়। তোমাকে খুঁজেছি সরোবর থেকে সরোবর, অন্তরিক্ষের প্রবাহ সে জলের সাথে মিশে। জন্মন্ধের মতো একদিন
পৃথিবীর পথে পরস্পর বাড়িয়ে দিয়েছি হাসে বসে পেরিয়ে গেছি সে বাবু হয়ে ফুটে পথে একা একা দিন রাতে রঙে পাগল পাগল সাপ লুডু খেলছে বিধাতার সঙ্গে কি জন্য গানটা গেতেছিলাম আমি একটা কবিতা শোনাই না আমারও একটু বিশ্রাম হবে খুব বাজে গান হচ্ছে আজকে আমি আজকে খুবই বাজে গান হচ্ছে আত্মহীন গান ঠিক যেন রেডিওতে পেতে চলা কি কবিতা শোনাতে চাই আমি কি কথা তাহার সাথে কি শোনাতে চাই পেট মোটা পেট মোটা বেকার নবই Mama, life has just begun. করে ভাই কবিতা খুঁজে পাচ্ছি না কেন স
Sometimes I never manage. Nothing really matters. Okay. এই কবিতাটার নাম হাইড্রোজেন বোমা। আমার যন্ত্রণা দিয়ে এমন হাইড্রোজেন বোমা বানাবো যা দিয়ে তোমাদের বড় শহরগুলো ধ্বংস হয়ে যাবে মুহূর্তেই। এই জন্য আমাকে আবার দোষারোপ করো না, তোমাদের স্কুল থেকে শিখেছি এসব, শিখেছি এমন সব ফাঁস বানাতে যা দিয়ে তোমাদের মুহূর্তেই ঝুলিয়ে দেয়া যাবে পরপরের শূন্যে। ভূমি ছাড়া করার প্রতিশোধ নিতে ইগলেরা আমাকে এই কাজেই সাহায্য করবে। পর্বতের ধারে গাড়িটা চুপচাপ দাঁড়িয়ে আছে, সেই সুদর্শন ও মায়াবী প্রেম দেবতা, তাকে খুন করার জন্য ফন্দি আঁটছি। যা শিখেছি তোমাদের সব তীর্থ থেকে, তারপর সুস্বাদু মশলায় রাঁধবো তাকে উনুনে, তোমাদের সামনে পরিবেশন করতে। সুঘ্রাণে মাতাল হয়ে তোমরা পাগলের মতো খাবে, শেষে হৃদযন্ত্রের ক্রিয়া বন্ধ হয়ে মরবে যতটা কষ্টে মানুষ মরতে পারে। তার মাংস শূন্য হলে তোমাদের প্রেমহীনতা তোমাদের কবর দিবে। এই দারুণ বিদ্যাটা শিখেছি রাষ্ট্রের কাছ থেকে, আহা রাষ্ট্র, সেই নিঃসঙ্গ মানুষের আরো নিঃসঙ্গ এক কবর। তোমরা কি জানো প্রেম হলো এক মরা ভেড়া, যার লোম ও মাংসের সাথে ছাড়া তার সাথে তোমাদের কোনো সম্পর্ক নেই, যা আছে সেটা লোভের, মাংসের লোভে চামড়ার লোভের। সবসময় মনে হয় প্রেমের কবি ও গায়কেরা সেই ভেড়া পালকের মতো, যারা অজস্র ভেড়াকে চড়িয়ে নিয়ে যায়, যারা অজস্র ভেড়াকে চড়িয়ে নিয়ে যায় পাহাড়ি উপত্যকার একদম শেষ ধারে। তারপর শূন্যতা আরো সুস্বাদু ঘাস আছে এমন লোভ দেখিয়ে তাদের বাধ্য করে নিচে ঝাঁপ দিতে। নিচে পড়ে থাকা অজস্র ভেড়া যাদের শরীরে ফুটে ওঠে সূর্যমুখী, সূর্যের দিকে কার্নিশ জানিয়ে নিজেদের দায়িত্ব শেষ করে ঘুমিয়ে পড়ে পৃথিবীর ভেড়া শূন্য চরাচর ঘরে। আমি আমার যন্ত্রণার সমস্ত মুহূর্তকে জড়ো করে বানাবো গ্যাস চেম্বার, যা শিখেছি তোমাদের বিশ্ববিদ্যালয়ের রসায়ন বিভাগে। এই উচ্চ শিক্ষার জন্য নিশ্চয় আমাকে অপরাধী করতে পারো না, তোমাদের তো জন্মই হয়েছে গ্যাস চেম্বারে ধুকে ধুকে মৃত্যুর জন্য। তোমরাই বলো আমি কি ভুল বলছি। পৃথিবীর প্রসূতি সদনে এখন বন্দুক ছাড়া আর কোনো ছেলে শিশুর জন্ম হয় না, শেকল ছাড়া জন্মায় না আর কোনো কন্যা সন্তান। এমনকি তোমরা যে বৃহন্নলা শিশুটির জন্মের কথা ভাবো, ওটা একটা ক্ষেপণাস্ত্র ছাড়ার কিছুই নয়। জানি তোমরা আমাকে একদিন এত দারুণ দারুণ সব মৃত্যুফাত আবিষ্কারের জন্য বড়সড় কোনো বীর বা অবতার ভাববে, পূজা করবে আমাকে কোনো এক দেবদূত ভেবে। পরিবার নামক যে খোয়াড়ে তোমরা থাকো তার পুরোহিত এমন দেবদূতের কথাই তোমাদেরকে বলেছিল, যার চোখের ইশারায় সবুজ বনভূমি হয়ে যায় মরুভূমি, মরুভূমিকে তার ডানার নিচে লুকোয় জরা, আর পৃথিবীতে নেমে আসে রূপবতী খরা। তৃষ্ণায় মরে যাওয়া হরিণ শাবকগুলো পড়ে থাকে জ্যোৎস্নায়, নক্ষত্ররা তার ধর্মনি থেকে রক্ত পান করে মেটায় তাদের আলোর পিপাসা। তোমরা কি জানো না মানব সভ্যতা আমাকে এমন শিক্ষায় দিয়েছে, চুমু হবে বন্দুকের গুলির চেয়েও ক্ষিপ্র, আর তোমাকে বধ করতে হবে তোমার শয্যা সঙ্গিনীকে। জীবন নিয়ে সে পীড়িত, আর শয্যায় তাকে খুন করাই তোমাকে তাকে উদ্ধারের একমাত্র উপায়। পৃথিবীতে যত পাখি আছে তাদের আমি ঘৃণা করি, কেননা হৃদয় আছে বলেই তারা আমার যুদ্ধ বিমানের চেয়ে স্বয়ংক্রিয়। তাই তোমাদের সারি সারি লাশ থেকে অবশ্যই কেটে নিতে হবে হৃৎপিণ্ড, আর তা প্রতিস্থাপিত করতে হবে সমস্ত বোমারে বিমানের বুকে।
তারপর তারা এমন হৃদয়বান হবে যে পৃথিবীর যে কোনো উপত্যকায় জীবিত জারিত জীবন জারিত দুঃখী মানুষদের তারা নিঃশেষ করবে এক লহমায়। ঠাস, পাখিদের নেই যে ক্ষমতা। আমাকে কি মহিয়ান কোনো বীর মনে হচ্ছে? আলেকজান্ডার, চেঙ্গিস, হিটলার অথবা যে কোনো স্বৈর শাসক অথবা এই সময়ের যত রাষ্ট্র নায়ক বা নায়িকা, আমাকে কি পর্যাপ্ত মনে হচ্ছে তোমাদের এই পর্যাপ্ত জীবনকালে? এসো, আমি পৃথিবীর সবচেয়ে সফল দেবতা, পূজো করো আমাকে। পৃথিবীর সব ফুল বাগান খালি করে আর তোমাদের দেহ থেকে সব রক্ত নিঙ্গে নৈবদ্য দাও আমার তীর্থে। এই বন্দুক লিঙ্গে উপনীত হয়ে শয়তান উপাসকেরা, তোমাদের মুক্তির আর কোনো উপায় নেই আমারকে পূজা করা ছাড়া। সমস্ত ময়ূরের মৃত্যু ছাড়া আর কোনো সম্ভাবনা নেই কোনো রংধনুর, সমস্ত খরগোশ ছানার মাংস ছাড়া আর কোনো উপায় নেই আমাদের ক্ষুধা মেটানোর। শয়তানের লেজের মতো শহরগুলো আয়োজন করো আমার অভ্যর্থনার, তোমাদের মুক্তির আর কোনো উপায় নেই আমার যন্ত্রণা জাত হাইড্রোজেন বোমা ছাড়া। এবং তোমরা খুব ভালো মতোই জানো আমি কতটা ভালোবাসি তোমাদের পা লেহন করার, জানি পা চাটার জন্য তোমরা কি দারুণ সব মৃত ব্যক্তি, তোমাদের কুমারী কন্যা সন্তানদের বলি দাও শহরের প্রবেশদ্বারে, আর সঞ্চিত সব ধন জড়ো করো বহুজাতিক লোক থেকে উদ্ভূত আমার বহুজাতিক ব্যাংকে। আচ্ছা, বেঁচে থেকে কি এমন হচ্ছে তোমাদের বা আমার? আমার বংশধর এই সব রাজারানীর বিস্তার নিরর্দমা পরিষ্কার করা ছাড়া কি তোমাদের আছে এই আবর্জনা খেয়ে বেঁচে থাকা ছাড়া? আমি যতখানি আমাকে যতখানি শয়তান ভাবছ তারা কি তার থেকে উত্তম, যাদের ভোটের লাইনে দাঁড়িয়ে নির্বাচিত করতে চাচ্ছ ভারসাম্য রক্ষাকারী এক ঈশ্বর? চিড়িয়াখানার পশুদের রক্ষণাবেক্ষণ করার চেয়ে তাদের প্রতি প্রেমের সবচেয়ে ভালো উপায় তাদেরকে হত্যা করে মুক্তি দেয়া। কি গান গাও তোমরা, গাও, শুনতে পাচ্ছি আমি তোমাদের গায়ককে, হয়তো ধরো তার নাম বব মার্লে, তার বুকের উপর পা দিয়ে হৃদযন্ত্রের ক্রিয়া বন্ধের চেষ্টা করছি আর সে আপ্রাণ চেষ্টা করছে নিঃশ্বাস নেবার, আর সেটাকে তোমরা বলছো গান। গেট আপ, স্ট্যান্ড আপ, স্ট্যান্ড আপ ফর ইওর রাইটস, গেট আপ, স্ট্যান্ড আপ, ডোন্ট গিভ আপ দ্য ফাইট, গেট আপ, স্ট্যান্ড আপ, স্ট্যান্ড আপ ফর ইওর রাইটস, গেট আপ, স্ট্যান্ড আপ, ডোন্ট গিভ আপ দ্য ফাইট। হায় হতভাগ্যের দল, এটা গান হতে যাবে কেন? এটা তার বেঁচে থাকার আরজি আরতি। আমার পা ধরে বলছে আমি আর গান গাইবো না যদি আমাকে ছেড়ে দাও এই যাত্রায়। নিঃসঙ্গতার মারি জীবনের খেদ গুলো পুড়িয়ে দেবো আমার নিঃসঙ্গতায়, পপি ফুলের খেদ গুলো অ্যাসিড ঢেলে ঝলসে দেবো আমার স্বপ্নহীনতার চরে। এলএসটি, হা হা হা, স্বপ্নহীনের দল, ওখানে তোমরা যা দেখো ওটা সেই তোমরা যাকে তোমরা এতদিন এড়িয়ে চলেছো। প্রচন্ড বিষ ছাড়া আর কোনো মাদক থাকবে না পৃথিবীতে, শেকল ছাড়া আর কোনো অলংকার থাকবে না নারীদের দেহে, আর এসব শিখেছি তোমাদের পৃথিবীর কাছ থেকে। নিশ্চয়ই তোমরা আমাকে কোনো ভিনগ্রহী এলিয়েন ভাবতে পারো না, যেহেতু আমি নিশ্চিত 1981 জুনের বর্ষার সন্ধ্যায় এক মানবীর থেকে আমার জন্ম হয়েছিল। আমি এসব শিখেছি তোমাদের পৃথিবী থেকেই, তোমাদের কাছ থেকেই শিখেছি, যে কোনো মূল্যেই উজ্জ্বল করতে হবে আমার মায়ের মুখ, যে কোনো মূল্যে সফল হতে হবে পৃথিবীর যে কোনো মানব সন্তানের চেয়ে। স্বর্গের সব পরীদের সাথে আমার প্রায় দেখা হয় ক্যাসিনোতে, দৈব মুদ্রার বিনিময়ে খুব সস্তা দামে তাদেরকে পাওয়া যায় বিছানায়, এমন ভাবে তাদেরকে যৌন বস্তু হিসাবে বিতরণ করে যেন যৌন অক্ষমতা ঈশ্বর তাদের দেয়নি। তবু তারা আপ্রাণ চেষ্টা করে দেহ থেকে কামনার ফুল ছিঁড়ে দিতে, সাধ্যের অতীত সেই পীড়া পীড়িতে তাদের দেহ থেকে বেরিয়ে আসে হৃৎপিণ্ড। আমি সেটা খাই সারা রাত, যত সময় না দৈব মুদ্রা অসুল হয়। দেখো আমি সবচেয়ে শক্তিমান, কেননা আমার কাছে থাকা যন্ত্রণা যত হাইড্রোজেন বোমার ভয়ে মানুষের কাছে যা নেই তা আমাকে দেওয়ার চেষ্টা করে, এবং চেষ্টা করতে করতে মারা যায় অনেকটা আত্মহত্যার মতো। তোমরা আমার বিচারও করতে পারো না কোনো আদালতে, কেননা আত্মহত্যার জন্য তো আত্মকে ছাড়া আর কাউকে অপরাধী করার কোনো উপায় নেই তোমাদের আইনের বইয়ে। আইনের বই মইটা ভালো মতো পড়েই আমি জেনেছিলাম এই দারুণ উপায়। এসো কাছে এসো, সফলতার এই দারুণ তেজে বানানো খোয়াড়গুলো দেখে যাও, দেখে যাও বিরাট বিরাট মরা সমুদ্রের পা সাপ পালার অ্যাকুরিয়াম, আর দেখো প্রেমের যুদ্ধে মৃত হরিণদের খাঁচা, অন্য জীবজন্তুদের জন্য বানানো চিড়িয়াখানা। এসো ঘুরে দেখো, আর আমি ভাবি কি দারুণ মানব প্রেমী, এত সব মৃত পশুদের আমি কি সুন্দর করে লালন পালন করতে পারি। এসো আমার এই বিরাট প্রাসাদে।
ভয় পেও না আমাকে, তার চেয়ে ভীতিকর কোন পৃথিবীতে আছো তোমরা। তোমাদেরকে উদ্ধার করার জন্য আমি এসব করছি। শান্তি নামধারী সব শকুনদের মমি দিয়ে কি মনোরম মমির জাদুঘর বানিয়েছি, আর তাদের পরিচর্যার জন্য কুমিরকে রূপান্তরিত করেছে জাদুঘরের প্রহরীর মতো। ভয় পেও না মানব শিশুরা, আমি অতটা খারাপ নই। আমি এসব তোমাদের কাছ থেকেই শিখেছি। এসো নিয়ে যাবো প্রাসাদের সবচেয়ে গোপন প্রকোষ্ঠে, যদি ভয় না পাও সেই শর্তে সব দেখাবো। এসো নিয়ে যাবো প্রাসাদের সবচেয়ে গোপন প্রকোষ্ঠে, যদি ভয় না পাও সেই শর্তে সব দেখাবো। দেখো ওখানে সবচেয়ে দামি শেকলে বেঁধে রেখেছে একজনকে, বিস্মিত কেন তোমরা? ওকে কি ঠিক আমার একদম আমার মতোই দেখাচ্ছে? আমার মতোই তার চোখ মুখ বুক আর হাসি, হুবহু আমার নকল মনে হচ্ছে ওকে, অথবা আমার চেয়েও শান্ত? কি ভয় পাচ্ছ তোমরা? কেন তোমরা জানো 1981 জুনের বর্ষার সন্ধ্যাতে আমার সাথে কোনো যমজের জন্ম হয়নি? কি ভাবছো এ তাহলে কে? চিনতে পারছো না, চিনতে পারছো না? মনে কি পড়ছে শকুনের দল? ক্ষুধায় কিভাবে তীক্ষ্ণ চন্তুতে ঠুকরেছিলে তোমরা প্রমিথিউসের হৃদয়। ও মা, এত বড় কবিতা কেন লিখছো? বিশ্রাম নেই না? এই কবিতাটার নাম ছিল হাইড্রোজেন বোমা। এটা হয়তো পরবর্তী কবিতার বইয়ে থাকবে, যদি যতদিন আমার ভালো লাগে। যদি ভালো না লাগে তাহলে কিছুই করার নেই। ছেলেবেলার সে বেহালা বাজানো লোকটা চলে গেছে বেহালা নিয়ে, চলে গেছে গান শুনিয়ে। নির্জন অভয়ারণ্যে গাওয়া হয়েছে। গ্রেট ওয়ার্ক, গ্রেট ওয়ার্ক, ওয়ান অফ দ্য গ্রেটেস্ট ফিলিং। একদা এক রাম ছাগল খুঁজছিল তার দাদাকে, খুঁজতে খুঁজতে পেয়ে গেল দোপর বাড়ির গাধাকে। আমি গাধা, আমি গাধা, ধোপার হুকুম শুনতে শুনতে জীবন যাই। কোথেকে এক ছাগল এসে কুটুম বাড়ির গান শোনায়। একদা এক রাম ছাগল খুঁজছিল তার দাদাকে, খুঁজতে খুঁজতে পেয়ে গেল ধোপার বাড়ির গাধাকে। আচ্ছা সিগারেট কম, এই জন্য কম খাচ্ছি। সিগারেট শেষ হয়ে গেছে, কম আনা হয়েছে আজকে সিগারেট, কারণ আমি ভাবছিলাম আজকে তাড়াতাড়ি ঘুমাই যাবো, কিন্তু হুট করে মনে হলো আমার বই এই বইমেলায় না আসার কারণ, আমি বইয়ের পাণ্ডুলিপি রেডি করতে পারিনি। বইয়ের পাণ্ডুলিপি রেডি না করতে পারার কারণে বইটা বের হচ্ছে না। আমি চেষ্টা করব খুব দ্রুতই আপনাদেরকে বইটা ছুঁড়ে মারতে, উপহার তো না ছুঁড়ে মারা, এসব মন খারাপ করা তথাকথিত মন খারাপ, আমার কাছে মন খারাপ করার কথা মনে হয় না। আমার কবিতা পড়তে গেলে আমার মন খারাপ হয় না, আমার কবিতা পড়তে গেলে আমার মনে হয় যা বা এরকমই তো ঘটতেছে চারপাশে, তো ভালোই তো, সত্যের আনন্দ। কি গান গাওয়া যায় এখন? দুটো মিনিট একটু কথা বলি, কোনো বিষয়ে কারো কোশ্চেন থাকলে কোশ্চেনের অ্যান্সার দিয়ে একটু কথা বলি। গান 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 জীবন মানে গরমিল, আমি এখন অনেক দিন গাই না, এখন গাইতেও ইচ্ছা করছে না। একদিন চুপি সারা ওই চাঁদ ভালোবেসে জড়ি হারতে পারতাম। যদি কারো কোনো কথা থাকে
জিজ্ঞেস করতে পারেন, হ্যাঁ ভাইয়া আপনি ভালো আছেন, পৃথিবীর সবচেয়ে সহজ কোশ্চেন, না ভেবেই কাউকে জিজ্ঞেস করা যায়, ভালো আছেন? না ভেবেই কোমা থেকেও বলতে পারবেন, নার্স ভালো আছেন, ডাক্তার ভালো আছেন। কুইন অনেক সুন্দর ব্যান্ড, কুইন অনেক ভালো ব্যান্ড, ফ্রেডি মার্কারি অনেক অনেক ভালো, কী বলবো, এগুলো তো দুর্দান্ত ব্যান্ড। এই সেই 60-70-এর পরে আর তো ওই ধরনের ব্যান্ড তো পৃথিবীতে আর আসলোই না। বাপরে বাপ, কী সব ব্যান্ড, এক একটা বাপরে বাপ, একটা গান ফেলা যায় না এদের, একটা গান ফেলা যায় না। ও কি ভয়ঙ্কর ব্যাপার, কি ভয়ঙ্কর গান সব একটা ব্যান্ডের, কি ভয়ঙ্কর ভয়ঙ্কর ব্যান্ড, কি ভয়ঙ্কর ভয়ঙ্কর ব্যান্ড, ভয়ঙ্কর রীতিমত। এরকম গান কিভাবে করে? লাইভ কনসার্ট হবে, সময় মতো আপনারা জানতে পারবেন, আপনাদের জন্য উপহার আছে, কিন্তু আসলে আমরা তো ঘরে বসে থাকতে থাকতে দেখুন মুখ ফুলে গেছে, তো চুলদাড়ি পেকে যাচ্ছে, তো Mother Mary comes to me, la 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 la, let it be, let it be. And Mother Mary comes to me, looking out of wisdom, let it be, let it be, let it be, let it be. কথা বলি ভাই, কথা বলতে যাদের ভালো লাগে আসেন কথা বলি। দূরদর্শন তো ভার্চুয়াল জগতে, আর কি আর বেরোতে পারতেছেন না কিন্তু ফোন আর কম্পিউটার থেকে, একদম লিখে দিচ্ছি আমি, মরে গেলো যেন মনে থাকে, আর কিন্তু এখান থেকে বেরোতে পারছেন না, আটকে গেছেন, ফুল আটকে গেছেন, কোন উপায় নেই। ইয়েস আই এম ম্যারিড, বাট আই ডোন্ট কল ইট ম্যারিড, বিকজ এটা প্রেম, ম্যারিডটার সাথে সোসাইটি যোগ হয়ে যায় আমাদের প্রেমের, আমাদের প্রেম বিবাহের ভিতরে এইসব সোসাইটি টোসাইটি মানা চলা এইসব কোনো বিষয় শৈলী, তো এই তো আই এম নট ইওর মাম্মা, সো আমি আপনাদের প্রথাগত ভাষায় বিবাহিত, আমি মূলত আমার প্রেমিকার সাথে থাকি, এই তো আমি কোশ্চেন করতে বলেছি, আমার অন্দর মহলের কোনো কোশ্চেন যদি থাকে সেটাই করেন, আমি আমার নীল রং পছন্দ না, আমার বউ আছে নাকি, আমার গিটারের রং কি, আমার সিগারেটের রং কি, মানে সিগারেটের রং বলে আমার সিগারেটের ধোয়ার রং কি, যে ধোয়ার রং, এসব কোশ্চেনের থেকে, এসব কোশ্চেনের থেকে যদি ভাই পট করেন, ওরে বাপরে বাপ রে বাপ, ওরে স্পট সাকসেস মানে নিজের মতো হওয়া, নেক্সট অ্যালবামের কোনো কথা বলবো না, নেক্সট অ্যালবাম আই নেক্সট প্লেসের মধ্যে একদিন সকালবেলা হুট করে পাবেন। সিগারেট না, কোন ব্র্যান্ডের সিগারেট আমার পছন্দ না, পোয়েট না পোয়েট। শেখর কেমন আছো? মুন্সিগঞ্জে গেলে কি কি মুন্সি কি মুন্সি সাহেব কি খাওয়াবেন আমাকে? ইলিশ ডাইনোসরের ডিম হলে আমি খাইতে, যদি ডাইনোসরের ডিম খেতে রাজি আছি, আগামীকাল বিশেষ পরীক্ষা সবাইকে, এখানে নিশ্চিত কোনো বিশেষ পরীক্ষার্থী নেই, যদি পরীক্ষার্থী থাকে তাহলে বলি, পরীক্ষা নিয়ে কখনো টেনশন করবেন না যে আমি এই পরীক্ষায় ফেল করলে আমার জীবন শেষ, জীবন এত সহজ না, একটা সার্টিফিকেটের জন্য জীবন আপনি চাইলেই তো বেঁচে উঠতে পারবেন না, পৃথিবীর সবচেয়ে ধনী ব্যক্তিটিও ফারাওরা কি বলে মমি করে রাখতে পারছে নিজেদেরকে কিন্তু বাঁচাই রাখতে পারেনি, তো কি প্রসঙ্গ বলছিলাম, তো এই কোশ্চেন হারাই আমি হারাই ফেলছি, এই এই কিংস অফ লিওন আমি পারি না, আমি ওইভাবে শুনিনি, আমি আগেই বলছি আমি একটু পুরনো, আমার লাস্ট শোনা বলতে কাটকোবিন পর্যন্তই আমার রক মিউজিকের শোনার শেষ,
বলো যে আমি এই কাটকোবেন পর্যন্তই এটাই শেষ শুনি। ভবিষ্যৎ গেছিলাম কিছুদিন আগে মধুপুর, অমানব পাচার গাবো কামরুল হাসান, নরক স্মরণীয় লিরিক মোড় নেই, আয়রন মেডেন ভালো লাগে, কিন্তু ঠান্ডা মাথায় আমার সব বিধ্বংসী সব লিখনই বরাবর কাট করব, এটাকে বুঝলাম না। এপিটাফ গাবো, এপিটাফ গাবো আমি, আগে একটু আমাকে বিশ্রাম নিতে দেন। ফেনী আসলে তো ভালো হয়, অবশ্যই সবচেয়ে ভালো হয় যদি আমরা পুরো ব্যান্ড নিয়ে আসি, পুরো আমাদের হায়না এক্সপ্রেস শোনাই, সেরকম নিশ্চিত সুযোগ হয়ে যাবে। ভালো আর্টসেল আমি পারি না গান গাইতে ভাইয়া, কক্সবাজার তো আমি আজীবন থাকতে চাই, যদি এই ফার্ম গেটার যাদের সাথে দেখা হয় তাদের সাথে যদি দেখা না হয়, যেহেতু কক্সবাজার ঢাকার সমুদ্র শাখা সেহেতু ওখানে যাওয়া মাত্রই প্রচুর, ঢাকায় যাদের সাথে দেখা হয় না তাদের সাথে ওখানে দেখা হয়ে যায়। তো ও এই বলছিলাম আমি সার্টিফিকেট, জীবন এত এত সহজ জিনিস না যে একটা পরীক্ষায় ফেল করলে জীবন শেষ হয়ে যাবে বা শেষই হয়ে যাবে, তো পরীক্ষা দিবেন গান গাইতে গাইতে নাচতে নাচতে যতখানি পারবেন, পছন্দের গানগুলো গুণ। আমি যেভাবে আজীবন পরীক্ষা যতদিন দিছি, খুব বেশি দিন না, যতদিন দিছি আমি গান গাইতে গাইতে পরীক্ষা দিতাম, যার ফলে আমার মনে অনেক ফুর্তি থাকতো, আমি প্যানিকড হয়ে যেতাম না। তো কক্সবাজারে আমি সারা জীবন থাকতে চাই, কিন্তু যদি ঢাকার লোক না যায়, কারণ ওখানে গেলে ফার্ম গেটের ওভারব্রিজে যাদের সাথে দেখা হয় ওখানেও তাদের সাথে দেখা হয়। বাংলা রক মিউজিকের জাতীয়তাবাদের সম্পর্কে কি ভাবে, এটা আসলে দুই লাইনে বলা খুব কষ্ট। গান তো গায়কের আত্মার জিনিস, এটা অন্য কিছুর সাথে কানেকশন আমি ঠিক জানি না। আমি যদি আমি বলি, কিছুই বলি না, পাণ্ডু ভাইয়ের গিটারিস্ট হওয়ার গল্প আবার বলতে হবে, সুইডেনের কাপ্তাই বুঝলাম না, চুলটা একটু নাড়া দেন, আমি যেন মনে হচ্ছে কোনো সিনেমার নায়িকা, ডিরেক্টর বলছে একটু চুলটা নাড়ান, চুলে কি সবাই ভালো আছেন তো, রুদ্র রয় স্টাইল ক্রিপ। যখন তুমি ছিলে এখানে দেখিনি তোমার চোখে, আচ্ছা ছিল এখানে দেখিনি তোমায় চোখে, হচ্ছে না সরি, খাড়ার উপর ট্রান্সলেট করতে যাও তোমার বিপদ। যখন ছিল এখানে দেখিনি তোমায় চোখে, তুমি যেন কোনো দেব, তোমার চামড়া কাদায় আমাকে এসে যাও পাখনার মতো, এই পৃথিবী নামক নরকে
আমি ভাবতাম আমি কোন চ্যাটে জিঙ্গা, এবং আমি যেন আমি একটা ক্রিপ, আমি একটা উন্মাদ, কি ছিড়ছি আমি এখানে এখানে তো থাকার কথা না, পাত্তা দিই না যদি ব্যথা পাই, আমি নিয়ন্ত্রণ করতে পারি আমাকে। নাজমুল হোসেন নিদুল, আপনি খুবই পুতু পুতু কুতু পুতুল, হাইরে পাগলের দল। দেখেন নিদুলের সাথে পাগল ছন্দগত একটা মিল আছে, ল ল ল ল, পাগলের পাগলামি কি আমি খুব ই দেওয়া উচিত? ছিড়ছি এখানে আমি একটা বদ্ধ উন্মাদ, কি ছিড়ছি এখানে আরম বিলম, ভালো থাকার রহস্য জানতে চাই। ভালো থাকা বলতে আপনি কি বোঝাতে চেয়েছেন সেটা এখানে জানি না। কি ছিড়ছি এখানে, কি ছিড়ছি এখানে, কি ছিড়ছি আমি এখানে, আমার থাকার কথা এখানে পালাচ্ছে। ভালো থাকার রহস্য মানে আপনাকে আগে জানতে চাই যে ভালো থাকা বলতে আপনি কি বোঝাতে চেয়েছেন। নতুন একটা গান শোনেন আপনাদের, আমি মুড হারে ফেলছি, বিদায় নিই নাকি? জানি না কে দিয়েছিল পলাশকে তার ডাকনো, জানি না কতটা ঘন হলে মেঘ হবে ঘন শ্যাম। এই গানটা শোনেন না? পৃথিবীর ঘাতক রাগান কি যেন গান, জানি না কে দিয়েছিল, তুমি আসবে আমি জানি,
জানি না কে দিয়েছিল পলাশকে তার ডাকলাম, জানি না কতটা ঘন মেঘ মেঘ হবে ঘন শ্যাম, জানি না কতটা কথা বলা হলে হবে কত কথা, জানি না কিভাবে স্রোত ভেঙে দেয় নদীর জড়তা, জানি না ফুরবে কবে বৃথা প্রশ্নের হয়রানি, উত্তর আসবে না তুমি আসবে আমি জানি, জানি না কোন গুণীর তান পুড়ে হলো তান পুরা, জানি না শ্রীরাধিকার প্রিয় ছিল কিনা রাধা চূড়া, জানি না শ্যামের বাসি সাঁওতালি সুরে বাজে কিনা, জানি না গোঠের পথ মথুরার হদিশে চিনি না, জানি না ঝুলনে আজ হয় কিনা মিঠে কানা কানি, উত্তর আসবে না তুমি আসবে আমি জানি, জানি না তথাগত জানি না তথাগতর স্তব কেন দুনিয়া বোঝেনি, জানি না জুডাস কেন ভালোবেসে যিশুকে খোঁজেনি, জানি না এ পৃথিবীর ঘাতকরা গান শুনে কিনা, জানি না লালন শুনে ভাসে কেন বুকেরই আঙিনা, জানি না বিচার হলে কেন গান হয় না শুনানি, উত্তর আসবে না তুমি আসবে আমি জানি, উত্তর আসবে না তুমি আসবে আমি জানি। লাকি পাখি যেন কি করেছেন, ফ্লাই মি টু দ্য মুন, আমি তো পারি না, এ তো ইংলিশ ভাষা বিদেশি ভাষা, ফ্লাই মি টু দ্য মুন, লিরিক বের করে দু এক লাইন পারে নাকি, ফ্লাই মি টু দ্য মুন, লেট মি প্লে অ্যামং দ্য স্টার্স, let me see what spring is like in Jupiter and Mars, another world, hold my hand in another world, baby kiss me, fill my heart with sound, let me sing forevermore, you're all I another world, please be true, send another world, I love you, la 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 la, fill my heart with song, let me sing forevermore, you're all I long for, all I worship and adore, another world, please be true, another world, another world, I love. আমি পারি না, সো কবিতার মতো করে গাইতে হচ্ছে, এমনই তো মানে সুরটা তো ফ্লাই মি টু দ্য মুন, লেট মি প্লে অ্যামং দ্য স্টার্স, লেট মি সি হোয়াট দ্য স্প্রিং ইজ লাইক ইন জুপিটার অ্যান্ড মার্স, অ্যানাদার ওয়ার্ল্ড, হোল্ড মাই হ্যান্ড, the world.
baby kiss me. And এটা যদি আমি এখনকার সময়ে সাধারণত পুরনো গান যেভাবে কভার করে গাই এখন যেভাবে আমি যদি ওইভাবে গাই তাহলে কেমন হবে? Fly me to the moon, let me play among the stars, let me see what spring is like on Jupiter's and Mars. Another world, hold my hand. Another world, baby, kiss me. Fill my heart with song and let me sing forevermore. You're all I long for, all I worship and adore. Another world. Please be true. Another world. I love you. Okay, sorry, sorry. Koi chole geslo. Bidai ni na. Goodbye. আমার ভাই মৃদুল মণ্ডলের জন্মদিন আজকে ওর সবচেয়ে ফেভারিট, দাদা আপনিও কি উইশ করলেন? অনেক খুশি হবো মৃদু। ওকে, উইশফুল সিনফুল, আওয়ার লাইফ ইজ বিউটিফুল। হ্যাপি বার্থডে। নাম ডাক নাম কি মৃদুল না মণ্ডল? মণ্ডল তো গোষ্ঠীর নাম, সরি। হ্যাপি বার্থডে টু ইউ, হ্যাপি বার্থডে টু ইউ। আমার সাথে সবাই যারা আছেন তারা গাইতে পারেন, মৃদুল মণ্ডলকে আমরা সবাই মিলে একটু ই জানাই। হ্যাপি বার্থডে টু ইউ, হ্যাপি বার্থডে টু ইউ, হ্যাপি বার্থডে ডিয়ার মৃদুল, হ্যাপি বার্থডে টু ইউ, শুভ জন্মদিন মৃদুল, শুভ জন্মদিন মৃদুল, শুভ জন্মদিন মৃদুল, শুভ জন্মদিন মৃদুল। বুঝছে? আচ্ছা, ওকে, আমি একটু ফোনে চার্জ দিতে হবে, এক মিনিট আসি। Fly me to the moon, let me na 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 জেনে শুনে বিষ করেছি পণ, প্রাণের আশা ছেড়ে সপেছি প্রাণ, আমি জেনে শুনে বিষ করেছি পণ। শশায় নেমে পড়ে
অরণ্যের গভীরতা ঘুম ছুটে যায়, চোখের সবুজ রাতে চিরহরি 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 চিরহরি। গান গাওয়া যায়, এপিটাফ শোনাবো, বলেছি এপিটাফ শোনাবো, বলেছি শোনাবো। সিং নেই তবু নাম তার সিংহ, ডিম নেই তবু অশ্ব ডিম্ব, ভাগবচাকা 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 হাম্বা হাম্বা। ধর্ম আমার আমি নিজে বেছে নি, কি কোন কথা, ওকে সরি আমি পারি না, হাত দিয়ে আমি হাত দিয়ে ছুঁই। No.
সাড়ে ঢু কে মানে আপনি কি আমার গলায় এই হাটুল গো শুনতে চান? আমি শুয়ে পড়েছি কিন্তু আপনাকে তো আমি দেখতে পাচ্ছি না। আপনি যে কি অবস্থায় আছেন, উপর হয়ে আছেন নাকি ঝুলে আছেন বুঝতেছি না। ধর্ম আমার আমি নিজে বেছে নেই নেই পদবতী ছিল না যে রঞ্জনা। আচ্ছা অমানব পাতা শোনাবো শোনাবো। If I were a song, she didn't care. Someday soon, someday soon, the sun is gonna shine. And she was right. My love's so fine, my Valentine. Trouble with her,
Anyone to travel right alone? No, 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 no. Just a perfect body with your mind. Jesus was a sailor when he walked upon the water. অনেক উপর থেকে ধরছি You fill up my senses like a night in the forest, like a mountain in springtime, like a walk in the rain, like a storm in the desert, like a sleepy blue. You fill up my senses, come fill me again. Come, let me love you, let me give my life to you, let me die on your love. Let me always be with you. Come, let me love you. Come, love me again. Ooh, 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 ooh. কি শুনতে চাই? মৃত্যু উৎপাদন কারখানা, মন খারাপ, মন খারাপ। মানুষের কথা শুনতে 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 একই সত্য, সকলই সত্য, হে আমার চিরভক্ত একই সত্য, তার নয়নের বিজলির আলো যেন ঈশান কোণে ঝটিকার মতো কালো। মায়াবন বিহারিণী হরিণী, গহন স্বপন সঞ্চারিণী, কেন তারে ধরি বার করি পণ করণ, কারণ আমি রিপন। মায়াবন বিহারিণী চমকিব ফাগুনের পবনে, উঠিব আকাশ কোণে শ্রবণে। কি আমি কি যেন গাবো? আমি মেঘদলের গান পারি না ভাইয়া, অনেক বলেছি, অনেক বলেছি। আমি আমার 2000 সালের দিকে একটা ভয়ানক অ্যাক্সিডেন্ট হয়েছিল, ওর সরি 2015 সালের দিকে। সো এই 2000 সালে ভয়ানক অ্যাক্সিডেন্টে, যে আমার এখানে দেখছেন মাথা ফাটা, আমি কোমাতে ছিলাম বহুদিন। তো কোমাতে থাকার সময় আমি মোটামুটি 1900 বা 2000 সালের আগ পর্যন্ত যেসব গান শুনেছিলাম সেসবই আমার মনে আছে।
তাছাড়া আমার কোনো গান মনে নেই, এই জন্য আমি কোনো ব্যান্ডের কোনো কারোর গান আমি এভাবে পারি না। সো এটা আমার কপালের দোষ, এই যে কপালের দোষ হিসাবে এখানে যে ফাটাটা, এটা আমার কপালের দোষ। আমি আমার মনে নেই আসলে, আমার 2000 সালের 2000 সাল এবং 2000 সাল থেকে 2019-20 পর্যন্ত আমার কোনো গান মনে নেই, সব আমি স্মৃতিভ্রষ্ট হয়ে গেছে। এখন যদি আপনারা কেউ যদি মাথায় বাঁশ দিয়ে একটা বাড়ি দেন, তাহলে স্মৃতিতে ফেরত আসতে পারে, তারপরে হয়তো আমি এই সবার গান তারপরে হয়তো গাইতে পারবো। আমার এটা পুরো কপালের দোষ, দেখেন দেখেন কপালটা ফাটা, এই যে এই দেখেন এখানে ফাটা। সো এইটার কারণে আমি 2000 থেকে 2019-20 পর্যন্ত সমস্ত গান আমি ভুলে গেছি, এমন এমনকি আমার নিজের গানও ভুলে গেছি আমি। তো এটার কারণে আপনারা কষ্ট পাবেন না আশা করি, যেহেতু আপনারা সিনেমাতে মাথায় বাড়ি মেরে যদি যে নায়ক মাথায় বাড়ি খায় তাদের প্রতি আপনাদের সিম্প্যাথি আসে, তো আমার প্রতি ওই সিম্প্যাথিটা দেখেন আমি পারি না। মেঘদল, আর্টসেল, ফসিলস, যেসব ব্যান্ডের গান আমাকে জানতে চান, আমি ওগুলো পারি না, আমার বললাম ফাটা কপালের কারণে। এটা আশা করি ভবিষ্যতে ভবিষ্যতে গাইতে পারবো, 2020 থেকে পর থেকে। শেষ করি আমি না, দুটা গান গাবো আর তিনটা গান অনুরোধ। আমাকে ছেড়ে তুমি যেখানে যাবে সেখানে সূর্য অন্ধ, আমাকে ছেড়ে তুমি যেখানে যাবে সেখানে সময় বন্ধ, আমাকে ছেড়ে তুমি যেখানে যাবে সেখানটা চোরা বাড়ি, তোমার শরীর গিলে নেবে তোমাকে গিলে নেবে, আমাকে ছেড়ে তুমি যেখানে যাবে সেখানে সূর্য, আমাকে ছেড়ে তুমি যেখানে যাবে সেখানে সময় বন্ধ। ছেড়ে তুমি যেখানে যাবে সেখানে সূর্য অন্ধ, আমাকে ছেড়ে তুমি যেখানে যাবে সেখানে সূর্য অন্ধ। গভীর রাতের সরণি,
ছুটেছে রক নগরী হই না গড়িতে তুমি উড়ছে চুরক নিকেশি ডিজেলের ভুলে রক্তে চলে গাড়ি ইঞ্জিনে বিষাদ মহাপৃথিবী পেছন সিটে ইবলিশ খায় পনি থেতলে বাতাস হলো বড় ফেরনি হিরোশিমা নাগাসাকি নভি ও নভি ধোয়ার মুখোশে উজ্জ্বল কতবি পিচের নিচে কার চিৎকার করে ঘাতক চাকা ছোটে মন অন্তরের ভরে সূর্যের ধাই ফিরেছে অন্য স্বরে শৃগাল গায় নরক চিড়িয়াখানার বাউডরে ট্রুম্যানের হাড়ে বাজে হিটলার চার্চিল বাজে যার পাজরে কারণ হায়না এক্সপ্রেস মতো বস শোনা বোঝার মতো এত রক্ত মোদির ড্রাইভার সারি সারি শকুনের সেন চোখে ধাই অনন্ত রাত্রি এত রক্ত মোদির ড্রাইভার সারি সারি শকুনের সেন চোখে ধাই অনন্ত রাত্রি দুপাশে নেকড়ের বন গাছের ব্যান্ডেজ মোড়ানো যাত্রী ক্যারাভান মর্গে অনন্ত প্রসবে কাতর মানুষের জন্মদাত্রী ক্যারাভান মর্গে অনন্ত প্রসবে কাতর মানুষের জন্মদাত্রী রক্তের তোড়ে সূর্যের দিকে মর্গের দরজা খুলে দেয় নরকদাত্রী গভীর রাতের সরণি ছুটেছে নরক নগরী হয় না গাড়িতে তুমি উড়ছে চুলক নিকেশি উড়ছে চুলক নিকেশি এক্সপ্রেস মনমোর অংশ বলা আকার মত আর দুই আর আমি চলে যাবো অনেক আগে যাওয়া যাওয়া করতেছি আমরা
মৃত্যু উৎপাদন করি, কথা ইচ্ছায় আর সাধনায় আর কারখানায় আমরা মৃত্যু উৎপাদন করি। মহামারী শিশুদের প্রিয় খেলনা, যুবকরা ভালোবাসে মরে বেঁচে থাকতে, অকাল মৃত্যু প্রেমিকার জন্য প্রেমিকের প্রিয় উপহার আমরা মৃত্যু উৎপাদন করি। সেই বুলেটটা কোথায় যার গায়ে আমার মৃত্যুর নাম লিখে রাখা, তার জন্য পাজরের ভেতর পেতে রেখেছি সিংহাসন, আর তাই ধুয়ে মুছে ফু দিয়ে দিন কাটাই জীবনকে, সময়ের ছুটকা ছাটকা পরিহার জেনে বহু পুরুষ ধরে আমরা পেশায় কষাই আমরা সৈনিকের ফসিল দিয়ে গড়েছি ঘরের দেয়াল, রক্তের সেচে ফসল ফলে, ফসল ফলে দেদার। মৃত সৈনিকের ফসিল দিয়ে গড়েছি ঘরের দেয়াল, রক্তের সেচে ফসল ফলে, ফসল ফলে দেদার। সূর্যকে দেখে মনে হয়, সূর্যকে দেখে মনে হয়, সূর্যকে দেখে মনে হয় ফেরেশতাদের তাক করে রাখা কানানের গোলাম আমরা মৃত্যু উৎপাদন করি। প্রতিটি মৃত্যুর সাথে, প্রতিটি লাশের সাথে, প্রতিটি মৃত্যুর সাথে, প্রতিটি লাশের সাথে বিনামূল্যে দিয়েছি একটি করে গোলাম। পরিহাসের বিষয় হল সেই গোলাপের রংটি অলাল, তোমার শিশুর হাসির মতো লাল, তোমার প্রেমিকার কপালের টিপের মতো লাল, তোমার শরীরে বয়ে চলা রক্তের মতো লাল ধ্বংস। যে তোমার চেতনার সেরা ফসল,
ধ্বংস যে তোমার চেতনার সেরা ফসল, তাই নিজের মেরুদণ্ড হাতে দাঁড়িয়েছি নিজের মাংসপিণ্ডের সামনে, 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 তাই নিজের মেরুদণ্ড হাতে দাঁড়িয়েছি নিজের মাংসপিণ্ডের সামনে আমরা। যখন মনের ভেতর সূর্যটা হঠাৎ ডুবে যায়, যখন আশার শেষ রাস্তায়, যখন ভর দুপুরে পথের ধারে একলা করে ভয়, যখন বাসের ভিড়ে গলার ভেতরে কান্না ঢাকতে হয়, শেষ বলে কিছু নেই, শেষ যেখানে যেন শুরু সেইখানে, একদিন চুপিসার ওই চাঁদ ভালোবেসে যদি হারতে পারতাম, প্রেমিকার হাত ছেড়ে দূর, না না এটা না, চোখ দুটো বাধা আছে তোমায় ভরতে চাই, এ জীবন ঘোর কানাম আছে তোমায় ধরতে গিয়ে অন্যকে ছুঁয়ে ফেলি, শিশুতোষ ভুল বোঝে বুঝি, আমাকে পাচার করো কোন কবরে, তাতেও যদি আমার দেখা মেলে তোমাদের লিট খবরে, মানুষ বলে স্বীকার করনি দাওনি বাঁচার অধিকার, তবু তোমরা বলছো আমি মানব পাচারের শিকার, সাগর তীরে প্রথম তার হাত ধরে বেরিয়েছিলাম, বলেছিলাম সাগরের উপরে স্বরের আবার, ফেরেশতা যখন তোকে আমি গোপনে প্রেমে করব পাচার, জল কিডনি বেছে হাত ধরি পৃথিবী, আমাদের ভালো থাকতে সে দারুণ দাঁড়াল, যে দড়ি দিয়ে হবে আমাদের গলার ফাঁস, বেঁচে থাকতে তাই সম্মানের নির্যাস, পৃথিবীতে আমাদের কোনো দেশ নেই, চল প্রেমের ভেতর
গ্যাসের সন্ধান, ও ফটোগ্রাফার, ও ফটো সাংবাদিক, ও মানবতাবাদী, ও মানুষ, ও ফটোগ্রাফার, ও সাংবাদিক, ও মানবতাবাদী, ও মানুষ। যদি সেই দেশ খুঁজতে গিয়ে খুঁজে পাও কোনো কোনো কবর, ভেবোনা যার ছবি তুলছ সে মানুষের লাশ, সে প্রেমের কঙ্কাল, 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 সে প্রেমের কঙ্কাল। পৃথিবীতে আমাদের কোনো দেশ নেই, চল প্রেমের ভেতর করি দেশের সন্ধান, ও ফটোগ্রাফার, ও সাংবাদিক, ও মানবতাবাদী, ও মানুষ। যদি সেই দেশ খুঁজতে গিয়ে খুঁজে পাও কোনো কোনো কবর, ভেবোনা যার তার ছবি তুলছ সে মানুষের লাশ, সে প্রেমের কঙ্কাল, সে প্রেমের কঙ্কাল, সে প্রেমের কঙ্কাল, সে প্রেমের কঙ্কাল। অমানব পাচার, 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 অমানব পাচার। আমি হাওয়া করি নিজেকে ধাওয়া, আমি হাওয়া করি নিজেকে ধাওয়া, পথ মানে শুধু তোমাকে পাওয়া, নাকি শুধু নিজেকে চাওয়া, No.
এবার আর কোনো কথা নেই, out of tune.
বিদায়, সবাইকে বিদায়, বাই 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 বাই।